বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আমি আবারও চলে এলাম আপনাদের মাঝে নতুন একটি টিউটোরিয়াল শেয়ার করার জন্য। কুশি কাটার এই সুন্দর শীতের মাফলার। তো আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই সুন্দর ডিজাইনের মাফলারটা ছেলে মেয়ে উভয়ই পরতে পারবে। এটা একটা কমন ডিজাইন। তো আপনারা ছেলেদের জন্য তৈরি করে নিতে পারেন, মেয়েদের জন্য তৈরি করতে পারেন, বা বাচ্চাদের জন্য তৈরি করে নিতে পারেন, কিংবা এই ডিজাইনটা দিয়ে আপনারা শাল যে কোনো কিছু তৈরি করে নিতে পারেন। তো দেখুন আমি খুব সুন্দর করে মাফলারটা তৈরি করেছি এবং খুব সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার আমি চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার সবাইকে অনুরোধ রইল। তো দেখুন আমি এখানে উল সুতা নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের উল সুতা নিয়ে নিতে পারেন। আমি এখানে NA উল নিয়েছি। আর এখানে আমার উল লেগেছে 25 গ্রামের যে বল, এখানে 25 গ্রাম মতো আছে। তো 25 গ্রামের বল আমার লেগেছে 7টা। আর এখানে দেখুন হুক সাইজ নিয়েছি 1.6 mm। আপনারা চাইলে যে কোনো হুক সাইজ নিয়ে নিতে পারেন, কারণ আমার কাছে এই হুক সাইজ দিয়ে এই উল সুতার কাজটা করা বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। তো আপনারা যদি চান তাহলে 3.6 mm বা 3 mm হুক সাইজ নিয়ে নিতে পারেন। তো চলুন তাহলে শুরু করা যাক। তো সর্বপ্রথম আমি স্লিপ নোট নিয়ে নিব। স্লিপ নোট নিয়ে চেন করে নিব। এখানে আমি মাফলার তৈরি করার জন্য চেন করে নিব 337টা। 337, 347 এভাবে আপনাদের সাইজ অনুযায়ী মাফলারে চেন করে নেবেন। তো আমি এখানে 337টা চেন করে নিব এভাবে। এই ডিজাইনটা দিয়ে আপনারা শালও তৈরি করে নিতে পারেন, সেক্ষেত্রেও অনেক সুন্দর দেখাবে। তো এভাবে আমি 337টা চেন করে নিব। দেখুন এখানে আমি 337টা চেন করে নিয়েছি অফ ক্যামেরায়। এখন চেন করে নিয়ে এই যে দেখুন এখানে আমি ডাবল কুশি করব। 3টা ঘর স্কিপ করে 4 নাম্বার ঘরে আমি 3টা ডাবল কুশি করব। 4 নাম্বার ঘরে 3টা ডাবল কুশি করে নিব। মাঝখানে 3টা ঘর স্কিপ হবে, মানে 3টা চেন বাদ যাবে। তারপরে দেখুন এখানে 1 2 3 4 4 নাম্বার চেনের ভিতরে আমি 4 নাম্বার চেনের ভিতরে আমি সিঙ্গেল কুশি করব। 3টা মাঝখানে 3টা চেন স্কিপ করে দিব। আবার এখানে 5টা চেন করে নিব। 5টা চেন করে নিয়ে এখানেও দেখুন 1 2 3 4 3টা চেন স্কিপ করে 4 নাম্বার চেনের ভিতরে আমি 3টা ডাবল কুশি করে নিব। 4 নাম্বার চেনের ভিতরে আমি 3টা ডাবল কুশি করে নিব। আবারও দেখুন এখান থেকে 3টা ঘর স্কিপ করতে হবে। 4 নাম্বার চেনের ভিতরে আমি সিঙ্গেল কুশি করে দিব। মাঝখানে 3টা ঘর স্কিপ হবে। 1 2 3 4 5 5টা চেন করে নিয়ে আবারও 1 2 3 3টা ঘর স্কিপ করে 4 নম্বর ঘরের ভিতরে আমি 3টা ডাবল কুশি করে নিব। 4 নম্বর ঘরের ভিতরে আমি 3টা ডাবল কুশি করে নিলাম। তো এই প্যাটার্নটা খুবই সহজ। আপনারা এই প্যাটার্ন দিয়ে যে কোনো ডিজাইনে যে কোনো কিছু তৈরি করে নিতে পারেন। তো আবারও 3টা ঘর স্কিপ করে 4 নম্বর ঘরের ভিতরে আমি সিঙ্গেল কুশি করে নিলাম। আবারও 5টা চেন নিব। 5টা চেন নিয়ে 1 2 3 4 4 নাম্বার ঘরে আমি 4 নাম্বার চেনের ভিতরে আমি 3টা ডাবল কুশি করে নেব। 4 নাম্বার ঘরের ভিতরে 3 ডাবল কুশি। আবারও 3টা ঘর মানে 3 ঘর স্কিপ 4 যে ঘর 4 যে চেন সেখানে আবার 3টা ডাবল কুশি। এভাবে সম্পূর্ণ রটা কমপ্লিট করে নিতে হবে। তো আমি অফ ক্যামেরায় সম্পূর্ণ রটা কমপ্লিট করে নিব। তো আশা করি আপনারা এই পর্যন্ত বুঝতে পেরেছেন। এটা খুব সহজ প্যাটার্ন।
তো এইভাবে আপনারা এই রটা কমপ্লিট করে নেবেন। আমি কমপ্লিট করার পরে ফিরে আসছি। তো দেখুন আমি অফ ক্যামেরায় সম্পূর্ণ রটা কমপ্লিট করে নিয়েছি। তো এখন আমি দ্বিতীয় র করব। তো লাস্টে আমি চলে এসেছি। দেখুন এখানে আমি 5টা চেন নিয়েছি, নিয়ে এখন 3টে ঘর স্কিপ করে দেখুন 1 2 3 4 নম্বর ঘরে আমি যে লাস্টের যে চেনটা সেখানে আমি ডাবল কুশি করে দিলাম। ডাবল কুশি করব 3টা। লাস্টের যে চেনটা সেই চেনের ভিতরে আমি 3টা ডাবল কুশি করে দেব। 3টা ডাবল কুশি করে এখন দ্বিতীয় রটা আমি করব। তো দ্বিতীয় র করার জন্য টার্ন করে নিব, নিয়ে 4টা চেন নিব। 4টা চেন নিয়ে প্রথম রতে করেছিলাম 3টা ডাবল কুশি। তো লাস্ট যে ডাবল কুশি সেই ডাবল কুশির উপরে আমি 3টা ডাবল কুশি করে নিব। লাস্টের যে স্টিচ সেখানে আমি 3টা ডাবল কুশি করে নিব। 3টা ডাবল কুশি করে নিয়ে দেখুন এখানে যে 5টা চেন আছে এখানে আমি সিঙ্গেল কুশি করে নিব। আবারও 5টা চেন নিব, 1 2 3 4 5। 5টা চেন নিয়ে দেখুন এখানে আমি সিঙ্গেল কুশি করেছিলাম। এই সিঙ্গেল কুশির ঘরের ভিতরে আমি 3টা ডাবল কুশি করে দিব। এই সিঙ্গেল কুশির ঘরের ভিতরে 3টা ডাবল কুশি করতে হবে। ডাবল কুশি করে আবারও দেখুন এখানে এই যে 5টা চেনের যে ঘর সেখানে আমি সিঙ্গেল কুশি করে দিলাম। আবারও 5টা চেন নিব, 1 2 3 4 5। 5টা চেন নিয়ে সিঙ্গেল কুশির যে আবারও ঘর দেখুন এখানে আবারও 3টা ডাবল কুশি করে দিব। আবারও 3টা ডাবল কুশি করে দিব। তো একইভাবে আবারও 5টা চেন নিব আমি, এখানে আবারও 5টা চেনের ঘরে আমি সিঙ্গেল কুশি করে দিলাম। আবারও 5টা চেন নিব। 5টা চেন নিয়ে সিঙ্গেল কুশির যে ঘর এই যে এখানে সিঙ্গেল কুশির ঘর এখানে আবার 3টা ডাবল কুশি করে দিব। 3টা ডাবল কুশি করে নিয়ে 5টা চেনের যে ঘর এখানে আমি সিঙ্গেল কুশি করে জয়েন করলাম। তো এভাবে এই রটা কমপ্লিট করব। তো আশা করি আপনারা এই রটাও বুঝতে পেরেছেন। তো দেখুন সম্পূর্ণ রটা আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। তো একইভাবে এই রটা কমপ্লিট করতে হবে। তো এখন থেকে যতগুলো আপনি র করবেন বা যতটা বাড়াবেন ঠিক একই নিয়মে করে নিতে হবে। তো আমি আবারও দেখাচ্ছি 5টা চেন নিয়ে এই যে এখানে সিঙ্গেল কুশির যে ঘর সেখানে আমি ডাবল কুশি করে নেব 3টা। ডাবল কুশি 3টা করে নিব। 3টা করে নিয়ে এই যে এখানে 4টা চেনের যে ঘর সেখানে আমি সিঙ্গেল কুশি করে দিলাম, দিয়ে টার্ন করলাম, করে আবারও 4টা চেন নিব। 4টা চেন নিয়ে এই সিঙ্গেল কুশির যে ঘর সেখানে আবারও 3টা ডাবল কুশি। এটা হচ্ছে তৃতীয় র। 3টা ডাবল কুশি করে নিব সিঙ্গেল কুশির যে ঘর সেখানে। করে নিয়ে এই যে 5টা চেনের যে ঘর সেখানে আমি সিঙ্গেল কুশি করলাম, করে আবারও 5টা চেন নিব। 5টা চেন নিয়ে সিঙ্গেল কুশির যে ঘর সেখানে আবারও আমি 3টা ডাবল কুশি করব। এভাবে আপনার মাফলারটা যত বড় করতে চাইবেন ঠিক একই ডিজাইনের এভাবে করে নেবেন। তো এখানে 5টা চেনের ঘরে আমি সিঙ্গেল কুশি করে জয়েন করলাম, আবারও 5টা চেন নিব। এভাবে পর্যায়ক্রমে আপনার করে যেতে হবে। আবারও এখানে 3টা ডাবল কুশি করব।
সিঙ্গেল কুশির যে ঘর সেখানে তিনটা চেন করে নিয়ে 5টা চেনের ঘরে সিঙ্গেল কুশি করে দিলাম, দিয়ে আবারও 5টা চেন, এভাবে করে এই রটাও কমপ্লিট করে নিতে হবে। তো আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য সবসময় আমি চেষ্টা করব। তো দেখুন আমি সিঙ্গেল কুশির এই ঘরে আবারও 3টা ডাবল কুশি করে নিচ্ছি, নিয়ে এখানে 5টা চেনের যে ঘর সেখানে আমি সিঙ্গেল কুশি করে নিলাম, নিয়ে এভাবে আমি এই রটা কমপ্লিট করে নিব। আবারও 5টা চেন নিব, 5টা চেন নিয়ে 3টা চেন সিঙ্গেল কুশির যে ঘর সেখানে আমি 3টা ডাবল কুশি করে দিব। এখানে আমি আবার 5টা চেনের ঘরে সিঙ্গেল কুশি করে জয়েন করলাম। তো দেখুন এই অফ ক্যামেরায় আমি এই রটা কমপ্লিট করে নিব। তো কমপ্লিট করার পর আমি ফিরে আসছি। আমি এই রটাও কমপ্লিট করে নিয়েছি, নিয়ে এখন দেখুন লাস্টে চলে এসেছি, একদম লাস্টে এই রটা লাস্টে চলে এসেছি। এসে এখানে আমি 5টা চেন করব, 5টা চেন করে এই যে এখানে দেখুন সিঙ্গেল কুশি যে ঘর সেখানে আমি 3টা ডাবল কুশি করে দিব। তিনটা ডাবল কুশি করে নিয়ে 4টা চেনের যে স্পেস আছে এখানে আমি সিঙ্গেল কুশি করে জয়েন করে দিলাম। জয়েন করে এখন চতুর্থ রটা করব। তো আপনারা এভাবেই প্রত্যেকটা র বাড়াবেন, আপনারা যতটা বাড়াতে চান ঠিক ততটাই। তো আমি আবার চতুর্থ র করব, 4টা চেন নিয়ে নিলাম, 4টা চেন নিয়ে সিঙ্গেল কুশি যে ঘর ছিল সেখানে 3টা ডাবল কুশি করে দিব। একই ঘরে 3টা ডাবল কুশি করে দিব। 3টা ডাবল কুশি করে নিয়ে 5টা চেনের ওখানে আমি জয়েন করে দিব, সিঙ্গেল কুশি করে জয়েন করে দিব। তো এই সিঙ্গেল কুশি এখানে জয়েন করছি, এখানেই কিন্তু 3টা করে ডাবল কুশি হবে। তো আবারও 5টা চেন নিব, 5টা চেন নিয়ে এই যে সিঙ্গেল কুশি, এই সিঙ্গেল কুশির ভিতরে আমি 3টা ডাবল কুশি করে দিব। দেখুন আমি একইভাবে বারবার রিপিট করছি, একই নিয়ম। তো আপনারা এইভাবে বারবার রিপিট করার পর আপনারা যতটা বড় করতে চাইবেন মাফলারটা ঠিক ততটাই বড় করে নেবেন আপনাদের মাপ অনুযায়ী। আমি এভাবে করে অনেকগুলো র কমপ্লিট করে নিব অফ ক্যামেরায়। দেখুন আমি অফ ক্যামেরায় আমি অনেকগুলো কমপ্লিট করে নিয়েছি এখানে। তো আমার মাপ অনুযায়ী আমি করে নিয়েছি, আপনাদের মাপ অনুযায়ী আপনারা সেম ডিজাইনের করে নেবেন এভাবে। তো এই ডিজাইনটা খুব সহজ এবং খুব সহজেই তৈরি করা যায়, এবং খুব অল্প সময়ের ভিতরে এই ডিজাইনটা মাফলার তৈরি করা যায়। আপনারা চাইলে চাদরও তৈরি করে নিতে পারেন। তো দেখুন আমি এখন সম্পূর্ণটা কমপ্লিট হয়ে গেছে এবং লাস্টের যে রটা বাকি আছে সেটা এখন করে দেখাবো। এই যে লাস্টে আমি এতটুকু বাকি রেখেছি যে আপনাদের দেখানোর জন্য যে লাস্ট ফিনিশিং কি এসেছে। তো লাস্টের টুকু আমি এখন করে দেখাবো, একইভাবে করতে হবে। এখানে আমি 5টা চেন নিয়ে নিব, 1 2 3 4 5।
5টা চেন নিয়ে তিনটা ডাবল কুশি করব। যে এখানে যে সিঙ্গেল কুশি করেছিলাম সেখানে 3টা ডাবল কুশি করব সিঙ্গেল কুশির এই ঘরের ভিতরে। 3টা ডাবল কুশি করে নিয়ে 5টা চেনের যে ঘর সেখানে সিঙ্গেল কুশি করলাম, করে আবারও 5টা চেন নিব। 5টা চেন নিয়ে সিঙ্গেল কুশির এই ঘরে আবারও 3টা ডাবল কুশি, 3টা ডাবল কুশি, 3টা ডাবল কুশি করে নিয়ে এখানে যে 4টা চেনের ঘর সেখানে আমি সিঙ্গেল কুশি করে জয়েন করে দিলাম। তো লাস্টের রটা আমার কমপ্লিট হয়ে গেল। তো একইভাবে একই নিয়মে আমি সম্পূর্ণ ডিজাইনটা করে নিয়েছি। এখন আমি 2টা চেন করে সুতাটা কেটে নিব। এখন আমার দুই পাশ থেকে আমার টার্সেল বসাতে হবে। টার্সেলগুলো এই যে দেখুন 4টা চেনের যে স্পেস আছে সেখানে আমি টার্সেলগুলো বসাবো। এই যে এভাবে টার্সেলগুলো আমি বসিয়ে নিব। তো এখন আমি টার্সেল তৈরি করে নিব। টার্সেল তৈরি করার জন্য এই যে দেখুন এটা হচ্ছে একটা টিস্যুর ভিতরে যে কাগজটা থাকে সেটা। তো আপনারা যে কোনো কিছুর উপরে এই টার্সেলটা এভাবে পেঁচিয়ে তৈরি করে নিতে পারেন। তো আমার কাছে এটা সহজ মনে হয়েছে যার জন্য আমি এটা করে নিয়েছি। তো আমি এভাবে অনেকগুলো সুতা পেঁচিয়ে নেব এই কাগজটার উপরে। এভাবে আমি অনেকগুলো সুতা পেঁচিয়ে নিব। দেখুন আমি অনেকগুলো সুতা পেঁচিয়ে নিয়েছি। নিয়ে এখন এই যে এই এই কাগজটার ভিতর দিয়ে আমি একটা সুতা দিয়েছিলাম, এটা আমি এখন বেঁধে নিব। এভাবে বেঁধে নিয়ে সুতাটা কেটে নিব। এই যে এখান থেকে সুতাটা কেটে নিব। আপনারা যদি টার্সেল এর থেকে বড় করতে চান তাহলে বড় একটা রাউন্ড শেপে আপনারা এই টার্সেলগুলো করে নেবেন। আমি আবারও বলছি, যদি আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন আর কমেন্টস করতে ভুলবেন না। তো এভাবে আমি পুরো সুতাটা কেটে নিব। দেখুন আমি সুতাগুলো কেটে নিয়েছি। নিয়ে এখন এই টার্সেলের এই সুতাটা 2 ভাগ করে নিব। এই যে এভাবে 5টা করে সুতা নিয়েছি। নিয়ে এই যে মোটা একটা হুক নিয়েছি। 5টা করে সুতা নিয়েছি যেহেতু সেজন্য মোটা হুক লাগবে, চিকন হুক দিলে হবে না। তো এইভাবে 2 ভাগ করে নিব। আর যতটুকু সুতা আমার সমান হবে না আমি পরে কেটে নিব। এটা সমান করে এভাবে ধরতে হবে। এভাবে ধরে এই যে দেখুন এই যে 4টা চেনের যে স্পেস সেখানে আমি হুকটা নিয়ে আর সুতাটা 2 ভাগ করে নিয়েছি, বের করে নিয়ে আসব। এভাবে ধরে বের করে নিয়ে আসব। নিয়ে এসে এখন পুরো সুতাটা স্লিপ নোটের ভিতর থেকে আমি বের করে নিয়ে আসব। এই যে দেখুন এভাবে করে সম্পূর্ণ টার্সেল তৈরি করে নিতে হবে। খুব সহজভাবে টার্সেল তৈরি করা যায়। আর আপনারা যদি চান যে টার্সেলের সুতাটা একটু বেশি হবে, মানে লং করতে চান, তাহলে সেভাবে লং করে কেটে নেবেন, নিয়ে এভাবে লাগিয়ে নেবেন। আর যেগুলো সুতা আমার সমান নয় আমি পরে এগুলো সমান করে নিব। আমার চ্যানেলে আরও নতুন নতুন অনেক ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। টুপির ভিডিও
অনেক ধরনের ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। তো এইভাবে করে আমি সম্পূর্ণ টার্সেলটা তৈরি করে নিব। দেখুন এই পাশটাও আমি করে নিয়েছি এভাবে। তো সম্পূর্ণটা আমি করে নিব অফ ক্যামেরায়। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন আর কমেন্টস করতে ভুলবেন না। তো নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাবে অন্য কোনো একদিন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আর এভাবে আপনারা এই সুন্দর মাফলারটি তৈরি করে নেবেন। আশা করি সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।